আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে একটি লম্বা জার্নি করার জন্য। আজকে আমার যাত্রা ঢাকা থেকে খুলনা 411 কিলোমিটারের পথ। আমরা প্রায় 10 ঘন্টায় চলে যাব খুলনাতে। তো এই হলো সুন্দরবন এক্সপ্রেস। আজকে আমার যাত্রার সঙ্গী হলো সুন্দরবন এক্সপ্রেস, যার সিরিয়াল নাম হলো ঢাকা থেকে 726। ট্রেনের ভিতরটায় উঠছি। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে মোট 13টি কোচ আছে। এর মধ্যে 6টি হলো নন এসি, যেটাকে শোভন চেয়ার বলা হয়, এবং 6টি এসি কোচ আছে। এর মধ্যে 4টি হলো এসি চেয়ার এবং 2টি হলো এসি কেবিন। এটা হলো একটি শোভন চেয়ারের কোচ। এখানে এক পাশে 3টি এবং অন্য পাশে 2টি করে সিট আছে, অর্থাৎ 3:2। পেপার ও ম্যাগাজিন রাখার জুড়ি, আর এটা হলো গ্লাস ও বোতল রাখার জন্য। লেগ স্পেস কেমন বসে দেখছি, মোটামুটি চলে। এখানে প্রতি সিটের ভাড়া 505 টাকা, ঢাকা টু খুলনা। প্রতিটি কোচের 2 প্রান্তে 2টি টয়লেট আছে। বেসিনটি দেখতে এরকম এবং টয়লেটের ভিতরটা দেখতে এরকম। এখানে একটি হাইকমেট আছে এবং এখানে মিরর আছে এবং এখানে বেসিন, ছোট আকারের বেসিন আছে। টয়লেট দেখা শেষ। এটি হলো 6, এটাকে এসি চেয়ার এবং এটাকে স্নিগ্ধা বলে। আমি এখন এই বগিটি দেখব। এখন যে কোচটিতে আছি এটি হলো স্নিগ্ধা, এটা এসি কোচ। এখানে 2 পাশে সিট ভাগ করা আছে, এক পাশে 3টি, এক পাশে 2টি, 3:2। এবং সেন্টারে, কোচের সেন্টারে এরকম একটি টেবিল আছে, উইন্ডো আছে এবং এই পাশে একটি ছোট্ট টেবিল আছে। সিটগুলি যথেষ্ট নরম এবং দেখা যাচ্ছে লেগ স্পেসও যথেষ্ট ভালোই আছে। গ্লাস ও বোতল রাখার জন্য এটা। আর এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে। সিটের পিছনে একটি ট্রে আছে, যা শোভনে নেই। প্রতিটি কোচে চার্জিং পয়েন্ট এবং লাইট ও ফ্যান যথেষ্ট পরিমাণে আছে। সিটে বসেই পেয়ে যাবেন চা কিংবা কফি। মূল্য 20 থেকে 30 টাকা। এটি হলো পাওয়ার কার। পাওয়ার কারের পাশেই হলো নামাজের ঘর। এখানে 2টি ফ্যান দেওয়া আছে এবং নামাজের ঘরের পাশে এখানে চেয়ার আছে, নন এসি চেয়ার। এখানে 16 জন বসা যাবে। পাশে আছে একটি অজুখানা। এখানে আছে টয়লেট। প্রতিটি কোচে 2 প্রান্তে একটি করে 2টি টয়লেট আছে। এটা হলো এসি কেবিন। এখানে 2টি বেড আছে। এই ট্রেনটি যেহেতু দিনে চলাচল করে, সেজন্য এটি এসি বাথ হিসাবে ব্যবহার হয় না, এটি এসি সিট হিসাবে ব্যবহার হয়। এখানে 4 জন বসার জন্য সিট নাম্বার দেওয়া আছে। এই বেডটিতে 4 জন যাত্রী বসবে এবং এখানে একটা টেবিল আছে, এখানে একটি উইন্ডো আছে। প্রতিটি সিটের ভাড়া হলো 1156 টাকা। এবং এই ট্রেনটি যখন রাতে চলাচল করবে তখন এটি এসি ভাত হিসাবে ব্যবহার হয় এবং তখন প্রতিটি সিটের ভাড়া, এক সিটে একজন, ওপরে একজন, নিচে একজন, 2 জন, এবং প্রতি সিটের ভাড়া হবে 1731 টাকা। তো এইভাবে এখানে সিঙ্গেল ও ডাবল বেডের এসি কেবিন আছে। এই ট্রেনে মোট 2টি এসি কেবিন কোচ আছে। তো আমরা এসি কেবিন কোচগুলি দেখে সামনের দিকে যাচ্ছি। ভালো আছেন? টোটাল সিট 54টা। তো এই সিটগুলিতে ভাড়া হলো 505 টাকা করে। এটা হলো শোভন চেয়ার এবং শোভন চেয়ারের এক পাশে লাস্ট প্রান্তে যে অংশটা দেখা যাচ্ছে সেটি হলো ডাইনিং। এখান থেকে এই ট্রেনে প্যাসেঞ্জারদের খাবার সরবরাহ করা হয়। এখানে বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস, পানি এবং বেসিং আছে এবং এখানে চা কফি বানানোর যে মাল মেটেরিয়াল তা দেখা যাচ্ছে। একটা ফ্রিজ আছে।
ইতিমধ্যে আমরা চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। ট্রেন থেকে নামলাম। এখানে সব সময় যাত্রীর ভিড় থাকে। এখানে 5 মিনিট বিরতি যাত্রী ওঠানামার জন্য, তারপর আবার আমাদের যাত্রা শুরু হবে। এখন আছি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এটা হলো জয়দেবপুর রেলওয়ে স্টেশন, আর জয়দেবপুর হলো গাজীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত। তো এখানে ট্রেনটি 5 মিনিটের জন্য থামলো। ট্রেন থেকে নামলাম। এই রেলওয়ে স্টেশনটির নাম হলো মির্জাপুর রেলওয়ে স্টেশন। মির্জাপুর রেলওয়ে স্টেশনে এখানে ট্রেনের সময়সূচি দেখলাম। মির্জাপুর হলো টাঙ্গাইল জেলার একটি উপজেলা। মির্জাপুরকে উত্তরবঙ্গের দরজা বলা হয়, কারণ টাঙ্গাইল জেলার যে কোনো উপজেলায় যাওয়ার যে একমাত্র রাস্তাটি সেটি মির্জাপুরের উপর দিয়ে চলে গেছে। রেলওয়ে স্টেশনটি ঘুরে ঘুরে দেখছি, এবং এখানে বেশি একটা যাত্রী নেই খুলনার উদ্দেশ্যে। এই ট্রেনটিতে কিছুদিন আগেই এই কোচগুলি এই রুটে দেওয়া হয়েছে। এই কোচগুলি সম্পূর্ণ নতুন কোচ। এগুলি চায়না থেকে আমদানিকৃত কোচ। আগে যে ইন্ডিয়ান কোচ ছিল সেগুলি পরিবর্তন করে এই চায়না কোচ লাগানো হয়েছে। পাঁচ মিনিট বিরতির পর মির্জাপুর রেল স্টেশন থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। টিকিট চেক করা হচ্ছে। আমার টিকিটটি চেক করে নিলেন টিটি। এখানে চিপস বিক্রি হচ্ছে। আমরা এখন আছি টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি এখান থেকে চলে যাবে সামনের দিকে। আমাদের ট্রেনটি আস্তে আস্তে টাঙ্গাইল স্টেশন থেকে সামনের দিকে চলে যাচ্ছে। ছোট্ট এই স্টেশনটি বেশ সুন্দর। টাঙ্গাইল জেলা নানাভাবে বিখ্যাত। এখানকার চমচম এবং তাঁত শিল্পের যে তাঁত শাড়ি বিশ্ববিখ্যাত। টাঙ্গাইলে দেখার মতো অনেক দর্শনীয় স্থান আছে। এর মধ্যে মহারাজ জমিদার বাড়ি এবং 201 গম্বুজ মসজিদ, পরীর দালান ইত্যাদি আরও কত কী। তো এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি কখনও আপনারা টাঙ্গাইল আসেন তাহলে আপনি আপনার পছন্দের যে দর্শনীয় স্থান সেটি ঘুরে দেখতে পারেন। স্টেশনটি নতুন করে মেরামত করা হয়েছে। প্ল্যাটফর্ম উঁচা করা হয়েছে। এখন ট্রেন থেকে উঠতে নামতে আগের মতো তত সমস্যা হয় না। আমরা দেখলাম এইমাত্র টাঙ্গাইল রেল স্টেশনটি ত্যাগ করে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। পরবর্তী স্টেশন হলো বঙ্গবন্ধু সেতু। এখানে এক ভাইকে পানি এবং জুস বিক্রি করতে দেখা যাচ্ছে। ট্রেনে চলার এটাই মজা, আপনি সিটে বসে পানি, জুস, চিপস এবং বিভিন্ন মুখরোচক খাবার ট্রেনের সিটে বসে আপনি পেয়ে যাবেন। আর ট্রেনে যেতে যেতে আপনি যে বাহিরের যে মনোরম দৃশ্য তা উপভোগ করতে করতে চলে যাবেন আপনার গন্তব্যে। ট্রেন জার্নি সত্যি আনন্দের। চলে এসেছি শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশনে। এটা সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। এখানকার ট্রেনের সময়সূচি দেখলাম। স্টেশনটি ছোট এবং পরিচ্ছন্ন। এটা 2000 সালে স্থাপিত হয়েছিল। ট্রেনের গতি অনেকটাই বেশি এখন। খুব দ্রুত গতিতে ট্রেনটি সামনের দিকে চলে যাচ্ছে। এটা হলো জামতৈল রেলওয়ে স্টেশন। 2 মিনিটের বিরতির পর আবার ছুটে চলছি পরবর্তী স্টেশনের দিকে। এখন আছি উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে। উল্লাপাড়া হলো সিরাজগঞ্জ জেলার একটি উপজেলা।
স্টেশনটি সুন্দর এবং পরিচ্ছন্ন। এখানে এসে দেখা হয়ে গেল চিলাহাটি এক্সপ্রেসের সাথে। চিলাহাটিতেও নতুন চায়না কোচ, একেবারে ঝকঝকে। চিলাহাটি এক্সপ্রেস চলে যাচ্ছে কমলাপুরের দিকে। এই হাস্যোজ্জ্বল প্রবীণ লোকটি হলো সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের একজন অ্যাটেন্ডেন্স। কথা বলে জানতে পারলাম আর মাত্র 9 মাস পর তিনি অবসরে চলে যাবেন। আমার দর্শকদের কাছে দোয়া চাইলেন। ওনার জীবনের মূল্যবান সময়গুলো বাংলাদেশ রেলওয়ে সেবায় নিয়োজিত ছিলেন। আজ বাংলাদেশের রেলওয়ের ব্যাপক উন্নয়নে ওনাদের কথা যেন ভুলে না যায়। প্ল্যাটফর্মে বেশ কয়েকটি দোকান দেখা যাচ্ছে, চা বিস্কিট বিক্রি হয়। আমি এখন যে প্ল্যাটফর্মটিতে আছি, এই প্ল্যাটফর্মটি হলো বড়াল ব্রিজ রেল স্টেশন প্ল্যাটফর্ম। বড়াল ব্রিজ রেল স্টেশনটি হলো পাবনা জেলায় অবস্থিত। প্ল্যাটফর্মটি মোটামুটি পরিচ্ছন্ন। সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটা হলো বড়াল ব্রিজ। বড়াল নদীর উপরে ব্রিজটিকে বানানো হয়েছে, তাই এটিকে বড়াল ব্রিজ বলা হয়। চলে আসলাম চাটমোহর প্ল্যাটফর্মে। এই হলো চাটমোহর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম। এই রেলওয়ে স্টেশনটি পাবনা জেলায় অবস্থিত। এই চাটমোহর জায়গাটির নামকরণের পিছনে বেশ মজার একটি ইতিহাস আছে। এই এলাকার লোকজন ডাকাতদের হাত থেকে মালামাল রক্ষা করার জন্য পাটের থলেতে স্বর্ণমোহর বেচাকিনা করতেন, তাই এই এলাকাটির নাম বলা হয় চাটমোহর। এটা হলো ঈশ্বরদী রেলওয়ে জংশন। এখন আছি ঈশ্বরদী রেলওয়ে জংশনে। এটি বাংলাদেশের সর্ববৃহত্তম রেলওয়ে জংশন। এটা হলো প্রথম শ্রেণীর বিশ্রামাগার। বিনা টিকিটে প্রবেশ নিষেধ। স্টেশন সুপারিনটেন্ডেন্টের কক্ষ, সামনে স্টেশনের কর্মকর্তাদের বেশ কিছু কক্ষ দেখা যাচ্ছে। ঈশ্বরদী রেলওয়ে জংশনটি 100 বছরেরও পুরাতন একটি ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। আরেকটি রেল দেখা যাচ্ছে, সেটা হলো চিত্রা এক্সপ্রেস। এটি খুলনা থেকে কমলাপুরের দিকে যাচ্ছে। আচ্ছা, এখানে খাবার দেখা যাচ্ছে, এগুলি কি? মোরগ পোলাও। মোরগ পোলাও কত? 170। 170 টাকা। এগুলি কি আপনার ঈশ্বরদী স্টেশন থেকে নিলেন? ঈশ্বরদী আমাদের ভোজনালয়তে রান্না করে দেয়। চিকেন, রাইস, সালাদ, লেবু। আচ্ছা, আমি 1 পিস পার্সেল নিয়ে নিলাম মোরগ পোলাও। ঈশ্বরদী রেলওয়ে জংশন থেকে আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেশনের দিকে। খুব আস্তে আস্তে ট্রেনটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখানে ঈশ্বরদী রেল স্টেশন জংশন থেকে একটি পার্সেল নিলাম ট্রেন থেকে। এটা হলো আমার দুপুরের লাঞ্চ, আজকের লাঞ্চ। এখানে এক পিস লেগ আছে, সোনালী মুরগির 1 পিস লেগ, এবং একটা আস্ত ডিম দেখা যাচ্ছে, 1 পিস লেবু, এখানে 2 পিস শসা, চাল, এবং একটা চামচ দেওয়া হয়েছে খাবারের জন্য, 1 পিস চামচ এবং টিস্যু। খাবারটা শেষ করি। এইদিকে খাবার খাচ্ছি, আর ওইদিকে একটি সেতু দেখা যাচ্ছে এবং একটি নদী দেখা যাচ্ছে। এরকম দৃশ্য একমাত্র ট্রেনে সম্ভব। চলে আসলাম ভেড়ামারা রেলওয়ে স্টেশনে। এটি কুষ্টিয়া জেলায় অবস্থিত এবং স্টেশনে তো একাধিক প্ল্যাটফর্ম আছে এখানে। তো এটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। ভেড়ামারা নামটি অদ্ভুত একটি নাম। তো এই নামকরণের পিছনে একটি ইতিহাস আছে, এটা কতটুকু সত্য জানি না, কুষ্টিয়াবাসী বলতে পারবেন। তো আমি শুনেছি যে প্রচলিত আছে এখানে পূর্বে অনেক ভেড়া পালন করা হতো, তাই এটাকে ভেড়ামারা নাম রাখা হয়েছিল। ভেড়ামারা থেকে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সামনে হলো মিরপুর রেলওয়ে স্টেশন। মিরপুর রেলওয়ে স্টেশনটি কুষ্টিয়া জেলায় অবস্থিত। আর কুষ্টিয়াকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। রেল স্টেশনের পাশেই আছে বেদ সম্প্রদায়ের লোকদের বসবাস। তাদের বাড়িঘর নেই, রেল স্টেশনের পাশে ঝুপড়িতে বসবাস করে এবং তারা বাঁশ ও বেত দিয়ে বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র তৈরি করে তাদের জীবিকা। তো এই হলো মিরপুর রেলওয়ে স্টেশন। অলরেডি আমরা চলে এসেছি। এখানে ট্রেনটি 2 মিনিটের মতো থাকবে।
এরপর রেল স্টেশন প্ল্যাটফর্ম থেকে চলে যাচ্ছি সামনের দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা পোড়াদহ জংশন স্টেশনে পৌঁছে যাব। পোড়াদহ জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। চলে আসলাম পোড়াদহ রেল স্টেশনে। পোড়াদহ রেল স্টেশনেও কুষ্টিয়া জেলায় অবস্থিত। এটি একটি জংশন এবং বেশ পুরাতন রেলের জংশন। ঢাকা থেকে এর দূরত্ব 218 কিলোমিটার। এখানে অনেক যাত্রী দেখা যাচ্ছে, এরা সবাই ট্রেনে ওঠার জন্য ছুটছে। এখানে একাধিক প্ল্যাটফর্ম আছে। আমি এখন অবস্থান করছি 2 নম্বর প্ল্যাটফর্মে। আর আমরা দেখছি আমাদের সেই সুন্দর ট্রেনটি, যেটি হলো সুন্দরবন এক্সপ্রেস। পোড়াদহ রেল স্টেশন পার হয়ে আমরা এখন আলমডাঙ্গার দিকে চলে যাচ্ছি। তো আলমডাঙ্গা হলো চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের একটি রেল স্টেশন। কিছুক্ষণের মধ্যে আমরা আলমডাঙ্গা স্টেশনে পৌঁছে যাব। চলে আসলাম আলমডাঙ্গা স্টেশনে। এখানে স্টেশনটি বেশ পুরাতন এবং এশিয়ার সর্বপ্রথম দ্বিতল রেল স্টেশন এটি প্ল্যাটফর্ম নাম্বার 2 এবং ওই পাশে ট্রেনটির অপোজিটে প্ল্যাটফর্ম নাম্বার 1। আলমডাঙ্গা রেল স্টেশনটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। আমরা এখন চলে যাচ্ছি আলমডাঙ্গা থেকে সামনের দিকে। সামনের স্টেশন হলো চুয়াডাঙ্গা। এটা হলো চুয়াডাঙ্গা রেল স্টেশন প্ল্যাটফর্ম। যাত্রীরা ছোটাছুটি করছে। চুয়াডাঙ্গার যে পুরাতন প্ল্যাটফর্ম ওটা ওই পাশে দেখা যাচ্ছে। এটা বাংলাদেশে প্রথম দিককার যত ট্রেন স্টেশন আছে সেই ট্রেন স্টেশনগুলির মধ্যে এই প্ল্যাটফর্মটাও ওই প্রথম দিকের। রেল স্টেশনটি মোটামুটি বড় এবং এখানে প্রচুর যাত্রী দেখা যাচ্ছে। আপনারা কি এখান থেকে উঠছেন? আচ্ছা, আপনাদের বাসা কোথায়? চুয়াডাঙ্গা পৌরসভার পিছনে। চুয়াডাঙ্গা পৌরসভার পিছনে। কোথায় যাবেন? খুলনায় যাচ্ছি। আমার মেয়ে শিশু পুরস্কার বিতরণী প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। আগামীকাল আপনার খুলনা বিভাগের প্রতিযোগিতা যাচ্ছে। চুয়াডাঙ্গা স্টেশন থেকে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। ইতিমধ্যে আমরা 17টি রেল স্টেশন পার হয়ে এসেছি। এখন সময় হলো 3:05। আর সামনে 7টি রেল স্টেশন আছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সামনের স্টেশনটি হলো দর্শনা রেলওয়ে জংশন। ট্রেনের গতি অনেকটাই কমে গেছে। সামনে দর্শনা রেল স্টেশন। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি দর্শনা রেল স্টেশন প্ল্যাটফর্ম। আমরা চলে এসেছি দর্শনা রেল স্টেশন প্ল্যাটফর্মে। ছোট্ট আকারে প্ল্যাটফর্ম এবং এখানে সিমেন্ট দিয়ে কিছু বসার জায়গা করে দেওয়া আছে। সামান্য কিছু যাত্রী এখানে নামছে। আচ্ছা, কোথেকে আসছিলেন আপনারা? ঢাকা থেকে আসছিলেন। আচ্ছা, ঢাকা থেকে ওনারা দর্শনায় আসছে। আবার অনেকে ছুটছে, ট্রেনে উঠবে, তারা খুলনায় যাবে। দর্শনা রেল স্টেশনটি সীমান্তবর্তী একটি রেল স্টেশন এবং এটি ছোট আকারের একটি রেল স্টেশন। দর্শনা রেল স্টেশন প্ল্যাটফর্মটি দেখলাম। এখন আমি ট্রেনে উঠব। এই যে বাবু, দর্শনা রেল স্টেশন থেকে আমরা সামনে চলে যাচ্ছি এবং স্টেশনের পাশ ঘেঁষে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। এখানে একটি পার্ক দেখা যাচ্ছে। চলে আসলাম কোটচাঁদপুর স্টেশনে। কোটচাঁদপুর স্টেশনটি বেশি একটা বড় না, তবে বেশ ব্যস্ত। যশোর স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। আমরা দেখছি যশোর রেল স্টেশন। মাঝে আরেকটি রেল স্টেশন ছেড়ে এসেছি, সেটা ছিল মোবারকগঞ্জ রেল স্টেশন। তো মোবারকগঞ্জ রেল স্টেশনেও 3 মিনিট ট্রেনটি থেমেছিল যাত্রী ওঠানামার জন্য। এখন আমরা যশোর রেল স্টেশনটি দেখছি। এখানে অনেক যাত্রী আছে এবং স্টেশনটাও বেশ বড়। যশোর রেল স্টেশন থেকে আমরা চলে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা
খুলনা স্টেশনে পৌঁছে যাব। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।